ঘণ্টাখানেকের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, সতর্কতা করল হাওয়া অফিস। ঘণ্টাখানেকের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যে বেশ কয়েকটি জেলায়। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ হবে তুমুল বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ব্যতীত সাধারণ মানুষকে বাড়ির বাইরে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টি কম, দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে, তবে তাপমাত্রার হার মানাবে উত্তরবঙ্গে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা স্বাভাবিকের ওপর। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি, বৃষ্টির সম্ভাবনা কম। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা শহরে ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 1 ডিগ্রি ওপরে। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68 থেকে 94%। দক্ষিণবঙ্গে আপাতত কোনো সিস্টেম না থাকায় অতিবৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প এবং তাপমাত্রা বেশি থাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বজ্রগর্ভ মেঘ থেকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। মঙ্গলবার মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই 3 জেলায় ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি হবে। চলতি সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আগামী 48 ঘন্টায় তাপমাত্রা স্বাভাবিকের 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। তাপমাত্রা বাড়লে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তি ক্রমশ বাড়বে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি কম হবে, বাড়বে তাপমাত্রা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মূলত বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে, জলপাইগুড়ি এই 5 জেলায় বৃষ্টি থাকবে। তবে উত্তরবঙ্গের সব জেলায় তাপমাত্রা বাড়বে। স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে সাধারণত তাপমাত্রা কম থাকে, তাই দিনের বেলায় এই তাপমাত্রা বাড়লে এবং জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিকর আবহাওয়া হবে আগামী কয়েকদিন।